Hey, good morning. Welcome back to my channel Pooja's Diary and Facebook page Pooja Chatterjee Mondol. তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক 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 ভালোবাসা আর বড়দিকে প্রণাম নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজছে 8:30। কিছুক্ষণ আগে বাবাই উঠেছে। উঠে পরে এখন বাবাকে একটু হেলথ ড্রিঙ্কস বানিয়ে দেবো। বাবাই জাস্ট উঠে পরে ব্রাশ করে এখন একটু জাস্ট ঘোরাফেরা করছে। তো আমি বললাম একটু ব্লগটা স্টার্ট করে নিই, তারপর তোকে একটু হেলথ ড্রিঙ্কস বানিয়ে দেবো। তো আজকের ব্লগটা খুবই একটা ভালো ব্লগ। আজ আমি তোমাদেরকে শেয়ার করব আমি কিভাবে ফ্রিজ পরিষ্কার করি, কিভাবে ক্লিন করি, কি দিয়ে ক্লিন করি, পুরোটাই দেখাবো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একদম শেষ পর্যন্ত আজকের ব্লগটা দেখো, একদম স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলো না। যে যেখান থেকে দেখবে, যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও। আর যারা আমার এখনও নতুন বন্ধু হওনি, যারা দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো দেখো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চলো এখন কিছু কিছু কাজ করে নেবো। যেরকম বাবাইকে প্রথমে হেলথ ড্রিঙ্কস দেবো, আর ব্রেকফাস্টে কী হবে সেটার একটা জোগাড় করে নেবো, আর দুপুরে রান্নাটাও জোগাড় করে নেবো। ওই কাজগুলো কিছুটা করে নেব। কিছুটা করে নেওয়ার পর তারপর তোমাদেরকে ক্লিনিংটা দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এখন বাবাইয়ের জন্য এই যে হেলথ ড্রিঙ্কস বানাচ্ছি। চকলেট ফ্লেভার খেতে বাবাই খুব ভালোবাসে, আর ভ্যানিলাটাও মাঝে মাঝে খাই। আর আমি তো সকালে উঠে 2টো বিস্কিট খেয়েছি জল দিয়ে, আর কিচ্ছু খাইনি। শরীরটা একদম ভালো লাগছে না, মানে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, এতটাই গরম পড়েছে। আর এই দেখো এখানে রেখেছি ছোলাটা, মানে এটা ডাল করব। আর এই যে বাবাইয়ের ব্রেকফাস্ট হচ্ছে এখানে। আর এই যে আলু পটল কেটে নিয়েছি, এটা মাছের ঝোল হবে। আর এখানে বসিয়ে দিয়েছি করলাগুলো সেদ্ধ হতে বসিয়েছি। এই জাস্ট বসিয়েছি, এখনও নাড়িও নি, জাস্ট একটু নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। তবে ভাত বসানো, তারপরে আরও সব রান্না করা এসে কাকিমা করবে। কাকিমা আসবে, কাকিমা রান্না করবে। আমি বাবাই ব্রেকফাস্টটা রেডি করে রেখে দিচ্ছি, আর ছোলার ডালটা সেদ্ধ করে দেবো। আর এই যে এটা দেখতে পাচ্ছ মুগের ডাল, এটা আজকে মায়ের মঙ্গলবার, মঙ্গলচণ্ডীর ব্রত, তো সেই জন্য এটা ডালিয়া বানানো হবে। আর রুটিটা করে নিলাম, কারণ কি মা তাহলে পুজো করে রুটিটা খেতে পারবে, কাকিমা এসে ফটাফট ডালটা বানিয়ে নেবে। আমি সেদ্ধ করে রেখে নেব, কিছুটা কাজ এগিয়ে রাখলে কাকিমারও সুবিধে হবে। তো সেই জন্য এগুলো অলরেডি কমপ্লিটেড। এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে, ছোলার ডাল আর রুটি। বাবাইকে ব্রেকফাস্ট অনেক আগেই করিয়ে দিয়েছি, বাবা এখন খেলে বেড়াচ্ছে। আর কাকিমা চলে এসছে, রান্নাঘরটা এখন কাকিমার হ্যান্ডেলে করে দিয়েছি, কাকিমা রান্না বান্না করবে, আমি কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। তো চলো ব্রেকফাস্ট কমপ্লিট। এরপর চলো তোমাদেরকে দেখাবো ফ্রিজ কিভাবে ক্লিন করব আর কি দিয়ে করব। তো চলো তোমরা দেখতে থাকো। 3টে জিনিস নিয়ে নিয়েছি। বেকিং সোডা, যেটার দাম মাত্র 30 টাকা, এখানে লেখা রয়েছে দেখো, জাস্ট আরেকটু ঘোরালে দেখা, এই যে 30 টাকা। এটা সবার বাড়িতেই মোটামুটি থাকে, কেক বানানোতে খুব কাজে লাগে। আর এই যে ক্লিনিক প্লাস, যেটার দাম মাত্র 1 টাকা। আর একটা কলগেট পেস্ট, যেটার দাম মাত্র 10 টাকা। মানে 41 টাকার জিনিস দিয়ে তোমরা ফ্রিজকে ঝাঁকাঝাঁক পরিষ্কার করে দিতে পারো। চলে এসেছি ফ্রিজের কাছে, দেখতেই পাচ্ছ কত নোংরা হয়েছে। প্রতি মাসে পরিষ্কার করার পরও প্রচুর নোংরা হয়, কারণ কি আমাদের এখানে প্রচুর ধুলো হয়। এখন পুরো জিনিস ভর্তি, এগুলো সব বের করে নিতে হবে। আর তার আগে প্লাগ পয়েন্টটা খুলে নিতে হবে, এটা মাস্ট, এটা প্রথমেই মনে রাখতে হবে যে প্লাগ পয়েন্টটা খুলে রেখে নিতে হবে। তারপর ফ্রিজের যা যা জিনিস আছে সেগুলো সব আস্তে আস্তে বের করে নিতে হবে।
সব জিনিস বের করে নিয়েছি আর তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। দেখো ফ্রিজটা কতটা নোংরা হয়েছে, প্রতি মাসে মোছার পরও এরভাবেই নোংরা হয়ে যায়, কারণ কি পাশেই আমাদের কলিয়ারি আর প্রচণ্ড ধুলো হয়। আর এই যে ভেতরে রয়ে গেছিলো এই জিনিসগুলো, বোতলটা আর একটা ঢাকনা, ওই ঢাকনাটার মধ্যে কোনো জিনিস মানে বাটি কিছু থাকলে ওটার মধ্যে বসিয়ে রাখা হয়। তো সব বের করে নিলাম। তো চলো এরপর আস্তে আস্তে কাজগুলো স্টার্ট করি। এরপর দিয়ে দিচ্ছি প্রতিটা শেলফে বেকিং সোডা। বেকিং সোডা যে কোনো খারাপ স্মেলকে অ্যাবজর্ব করতে কাজে লাগে, আর যে বাজে অর্ডার ওঠে সেটাকে এলিমিনেট করতে কাজে লাগে। তো এটাকে 10 থেকে 15 মিনিট দিয়ে এখন রেখে দেব। ফ্রিজের সব সেলফগুলো খুলে নিয়েছি, 20 মিনিটের মতন হয়ে গেছে। এগুলো খুবই সেন্সিটিভ, সেই জন্য এগুলো আস্তে আস্তে খুলে এক সাইডে রেখে নিচ্ছি। প্রথমে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করব, মানে ভেতরে যে বিটসগুলো আছে সেইগুলোকে পরিষ্কার করব। তারপর তোমাদেরকে দেখাবো কিভাবে এই প্রতিটা সেলফ আমি পরিষ্কার করছি। তো এই দেখো খোলা হয়ে গেল, ভেতরেরগুলো তো খুলেই নিয়েছি। আর এই যে ডোরে যে সেলফগুলো থাকে ছোট ছোট, সেগুলো খুলে নিচ্ছি। এবার খুলে পরে চলো কিভাবে কি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এরপর দুটো বাউল নিয়ে নিয়েছি। একটা বাউলের মধ্যে 1 টাকা দামি যে শ্যাম্পুটা দেখিয়েছিলাম সেটাকে পুরোপুরি নিয়ে নিলাম। তোমরা চাইলে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, আমার বাড়িতে এটাই ছিল তো সেই জন্য আমি এটাই ইউজ করলাম। তো এরপর এর মধ্যে সামান্য পরিমাণে, মানে যতটা লাগবে জল নেব, আর এটার কাজটা আমি পরে দেখাচ্ছি। আর এখন আরেকটা বাউলে নিয়ে নিচ্ছি পেস্ট, খুবই সামান্য পরিমাণে, বেশি নিতে হবে না। এই যে দেখতেই পাচ্ছ একটু মতো নিলাম। এবার নিয়ে পরে এর মধ্যে মিক্স করব জল নিয়ে নিলাম। আর এই যে একটা স্ট্রং স্ক্রাবার নিতে হবে, নতুন হলে বেশি ভালো। নতুন স্ট্রং স্ক্রাবার নিয়ে এটা ভালো করে গুলে নিতে হবে পেস্টটাকে, খুব ভালোভাবে, একদম যেন কোনো মানে ছোট ছোট যে বুঁদিগুলো থাকে ওরকম কিচ্ছু যেন না থাকে, ভালো করে গুলে নিয়ে এই যে গোলা হয়ে গেল ভালো রকম করে। এরপর স্ক্রাবারটা ওর মধ্যে ভালো করে ডুবিয়ে দেখো ফেনা ফেনা হয়ে যাবে, পুরো ফেনা হয়ে যাবে। আর এটা দিয়েই পুরো ফ্রিজটাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই দেখো, যেহেতু নতুন একটু সফট করতে সময় লাগছে। এই দেখো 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 কত ফেনা হচ্ছে, দেখতে পাচ্ছ ভালো ফেনা হচ্ছে। যে সলিউশনটা বানালাম সেটা নিয়ে চলে এসেছি ফ্রিজের ভেতরে। আর প্রতিটা বিটস দেখছো এইভাবে ভালো করে রাব করতে হবে, একটু বেশ সুন্দর করে, একটু জোরে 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 বেশ সুন্দর করে রাব করতে হবে, তাহলে দেখবে বেশ সুন্দরভাবে পরিষ্কার হয়ে আছে। দেখতে পাচ্ছ পুরো নোংরাগুলো উঠে যাচ্ছে, একদম তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা বুঝতেই পারছো কি নোংরা হয়েছিল। আর এটা দেওয়ার পর, এটা দিয়ে ভালো করে রাব করার পর কি সুন্দরভাবে নোংরাগুলো উঠে যাচ্ছে। এরপর ফ্রিজের বাইরের সাইডটাও এইভাবেই পেস্টের সলিউশনটা দিয়ে ভালো করে রাব করে নেবে, তাহলে দেখবে একদম নতুনের মতোই হয়ে গেছে। ডোরটা প্রথমে স্ক্রাবার দিয়ে ভালো করে রাব করে নিয়েছিলাম। এবারে ছোট ছোট এই যে এগুলো আছে ডোরের, এগুলো স্ক্রাবার দিয়ে কোনো মতেই পরিষ্কার হয় না, সেজন্য একটা ব্রাশ নিয়েছি। এখন ব্রাশ দিয়ে ভেতরে যে নোংরাগুলো জমে থেকে যায় সেগুলো ভালো করে ঘষে বের করে নিচ্ছি। এবার একটা সফট এবং পাতলা কাপড় নিয়ে নেবে, ওটাকে ভালো করে ভিজিয়ে নিংড়ে নেবে, নিয়ে ওটা দিয়েই 3বার 4বার, মানে যতক্ষণ মনে হবে না যে নোংরাগুলো পুরো উঠে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মুছবে। তো আমি 4বার মতো মুছেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ কাপড়টা নিয়ে নিয়েছি, ভিজিয়ে নিংড়ে নিয়েছি। আর তোমরা নোটিসও করতে পারছো ফ্রিজটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো সব নোংরাগুলো উঠে গেছে, একদম একদম ঝাঁকাঝাঁক নতুনের মতো হয়ে গেছে। তো আমি এইভাবেই কাপড়টা ভিজিয়ে ভিজিয়ে নিংড়ে 3 থেকে 4বার মতো মুছেছিলাম। তাহলে কি হবে, যে পেস্টের সলিউশনটা সাদা সাদা যে দাগটা থেকে যায় সেটা উঠে চলে আসে। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছ, তোমাদের এখন চোখের সামনেই দেখালাম। এরপর আমরা কি করব, যে সেলফগুলো ছিল, এবার যে শ্যাম্পু সলিউশনটা ছিল ওটা ভালো করে গুলে নেবো।
আর এই যে প্রতিটা শেলফকে ভালো করে রাব করে নেবো। আর যে স্ক্রাবারটা নেবো সেটা ইউজড কাভার হলেও কোনো অসুবিধা নেই, আর সফট হতে হবে, তাহলে বেশ ভালো করে রাব হবে। তো এই দেখো এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ আমি একদম বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তো দেখো সব সেলফগুলো ধোয়া হয়ে গেছে এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আমি একটা জায়গায় এখন রেখেছি জলগুলো শুকোতে দিতে, জলগুলো ঝরে যাক, তারপর ভালো করে মুছে এগুলো ফ্রিজের মধ্যে আবার আগের মতোই সেট করে দেব। তো তোমরা দেখলে কিভাবে আমি ফ্রিজ পরিষ্কার করি আর কি কি দিই, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।